শরৎ। শরতের এক অন্য নাম যেন সৌন্দর্য। ষড়ঋতুর এ দেশে সব ঋতুরই আছে ভিন্ন ভিন্ন রূপ বৈচিত্র্য। ঋতু পরিক্রমায় শরৎও তাই তার নিজস্ব রূপমাধুরীতে সেজে গুজে এসেছে প্রকৃতির বুকে। প্রকৃতিতে এখন শরৎকাল। ভাদ্র শেষে যেন চুপি সারেই এসেছে আশ্বিন। ভাদ্রর শেষ ও আশ্বিনের শুরুর দিনগুলিতে হঠাৎ করে এক ফসলা বৃষ্টি শেষে আবার রোদের খেলা। সকালের মেঘ বৃষ্টি, দুপুরে কড়া রোদের ঝলক, আবার সন্ধ্যায় মেঘের আনাগোনায় কারো কারো ভাবনাটা এমন হতেই পারে যে বর্ষাকাল বুঝি এখনো শেষ হয়নি। কিন্তু আমাদের পঞ্জিকা জানান দেয় ফুরিয়েছে বর্ষার আয়ু। প্রকৃতিতে এখন শুধুই শরতের রাজত্ব। আশ্বিন ও কাতি এই 2 মাসের আয়ু নিয়ে এসে প্রকৃতিতে শরৎ প্রকাশ করে তার বহুমাত্রিক অবয়ব। বর্ষার বৃষ্টি মুখরতা শেষে আসে শরৎকাল। তাই শরতের আগমনে অসমের প্রকৃতি থাকে নির্মল, স্নিগ্ধ। মাঝে মধ্যে বৃষ্টি ঝরলেও আকাশ থাকবে নীল নির্মল। পেঁজা তুলার মতো ভেসে বেড়াবে মেঘেদের দল। ওই সাদা মেঘের ভেলায় চড়ে নদী তীরে ফুটে ওঠে আরেক শুভ্রতা। মৃদুমন্দ হাওয়ায় লুটোপুটি খায় কাশবন। অবকাশের আঁচল উড়িয়ে কণ্ঠে শিউলি ফুলের মালা দুলিয়ে শরৎ আসে প্রকৃতির নিয়মে। সৌন্দর্য প্রকাশে কাশগুচ্ছ আর শিউলিতেই থেমে থাকে না শরৎ। এই সময়ে মাঠে মাঠে দেখা যাবে সবুজ ধান ক্ষেতের নয়নাভিরাম দৃশ্য। ধানের শীষে ফুটে ওঠা আগামী দিনের ফসলের হাসি। পানিতে ফোটা শাপলা, পদ্মা, ডাঙায় ফোটা শিউলি, জুই আর নীলাকাশ জুড়ে শরতের প্রকৃতি মেলে ধরবে তার পরিপূর্ণ রূপমাধুরী। শরতের প্রকৃতির বর্ণনা দিতে গিয়ে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, আজি ধানের ক্ষেতে রৌদ্র ছায়াই লোকচুরি খেলা রে ভাই, লোকচুরি খেলা। নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা রে ভাই, লুকোচুরি খেলা। শহরের কোলাহলে শরতের সৌন্দর্য প্রায় অনুপস্থিত। হাইরাইজ বিল্ডিং এর ফাঁকে চোখ গুলিয়ে নীলাকাশের তুলার মতো সাদা মেঘ কজনেরই বা দেখার সৌভাগ্য হয়। তাই শরতের প্রকৃতির রূপ দেখতে হলে যেতে হবে গ্রামে। সেখানেই শরতের আভাস, সেখানেই ফুটে ওঠে প্রকৃতির সত্যিকারের সৌন্দর্য। শরৎ তার কমল স্পর্শে বুঝি নাড়া দিয়ে যায় মানব মনকেও। শরৎকালের নাতিশীতোষ্ণ আবহাওয়া আমাদের বড়ই প্রিয়। তাই প্রকৃতির মতো মানুষের মনও প্রশান্তি পায় এই ঋতুতে। শরৎকালের সুনীল রাতে জ্যোৎস্নার রূপ টানে সবাইকে। মেঘমুক্ত আকাশে যেন জ্যোৎস্নার ফুল ঝরে, আর প্রকৃতির এই অপরূপ শোভা আনমনা করে তোলে, নস্টালজিক করে তোলে সবাইকে। এই শরতে সবাই সুখী থাকুন, সবাইকে নিয়ে ভালোবাসা রইল সবার জন্য।